আমাদের পিসির অনেকেরই দেখা যায় পাওয়ার সাপ্লাই ওকে আছে, বাট পাওয়ার সাপ্লাই ফ্যানটা প্রচুর পরিমাণে শব্দ করে এবং পাওয়ার সাপ্লাই অতিরিক্ত গরম হয়। এই প্রবলেমটা আপনি খুব ইজিলি ফিক্স করতে পারেন পাওয়ার সাপ্লাই ফ্যানটা চেঞ্জ করে। এই পাওয়ার সাপ্লাইটা হচ্ছে আপনার 80+ ব্রন্জ সার্টিফাইড। পাওয়ার সাপ্লাই ওকে আছে কিন্তু ফ্যান অতিরিক্ত শব্দ করতেছে। এখানে আমরা হচ্ছে আপনার ডিপ কুলার এক্স ফ্যান 120 ব্যবহার করছি, এটার দাম 400 টাকা। এখন এই প্রাইসের জন্য এটা ঠিক আছে, বাট আপনার যদি পাওয়ার সাপ্লাই খুব দামি পাওয়ার সাপ্লাই হয়, আপনি চাইলে আরও দামি ফ্যানগুলো ব্যবহার করতে পারেন। আর পাওয়ার সাপ্লাই অনেক ফ্যানে দেখবেন এক পাশটা হচ্ছে আপনার একটা কাভার করা থেকে অনেক পাওয়ার সাপ্লাই প্লাস্টিক থেকে, আর এটার ফ্যান একদম হচ্ছে ঢালাই করা ছিল, প্লাস্টিকটা সিল করা ছিল, তো আমরা হচ্ছে আলাদা একটা প্লাস্টিক কেটে এখানে লাগিয়ে দিছি। আপনার পাওয়ার সাপ্লাই ফ্যানে যদি অর্ধেক প্লাস্টিক থাকে, আপনি আলাদাভাবে প্লাস্টিক কেটে এভাবে লাগিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাই যে কানেক্টরটা আছে আমরা এখান থেকে কেটে নিচ্ছি, তারপর ভালোভাবে সোল্ডারিং করে এখানে টেপ দিয়ে আবার লাগিয়ে দিয়েছি। এখন হচ্ছে পাওয়ার সাপ্লাইটা একেবারেই আরামসে চলতেছে কোনো রকম শব্দ ছাড়াই। আপনারা চাইলে খুব ইজিলি আপনার পাওয়ার সাপ্লাইয়ের শব্দটা ফিক্স করতে পারেন।